हेलो स्टूडेंट्स ऑफ क्लास सेवेन, तो आज के तुम्हारे लेसन वन द बुक ऑफ नेचर ब्लॉसम्स टेक्सट बुक थेके शुरू करते चले। सो दिस स्टोरी द बुक ऑफ नेचर इज रिटन बाय जवाहरलाल नेहरू हु वाज द फर्स्ट प्राइम मिनिस्टर ऑफ इंडिपेंडेंट इंडिया। इनी छिलेन स्वाधीन भारत प्रथम प्राइम मिनिस्टर एंड ही वाज अल्सो अ ग्रेट फ्रीडम फाइटर एवं तिनी एकजन खूब बड़ स्वाधीनता संग्रामी छिलेन। सो इन दिस टेक्स्ट वील फाइंड दैट दिस कन्सिस्ट अफ लेटर्स रिटन टू इंदिरा गांधी बाई पंडित जवाहरलाल नेहरू टू शेयर हिज आइडियाज थट्स एंड नलेज विथ हर। ठीक है, ये टेक्सटर मध्य हमें कि देखते पाची, टेक्सटर मध्य हमें देखते पाची जे पंडित जवाहरलाल नेहरू किछु लेटर्स लिखे तार ही मे इंदिरा गांधी उद्देश्य टू शेयर हिज आइडियाज थट्स एंड नलेज विथ हर। ओके, सो आज के देखो फर्स्ट यूनिटा क्लासे स्टार्ट करते चले। व्हेन यू एंड आई आर टुगेदर यू ऑफन आस्क मी क्वेश्चंस अबाउट मेनी थिंग्स एंड आई ट्राई टू आंसर देम। जखन आमी आर तुमी एकसाथे थाकी तखन माने एखाने जवाहरलाल नेहरू तार निजेके सम्बोधन करछे एबं तार मेयेके उद्देश्य करे बोलछे, जखन आमी आर तुमी एकसाथे थाकी तखन तुमी प्रचुर प्रश्न आमाके जिज्ञेस करो एबं आमी सेइगुलोर उत्तर देवार चेष्टा करी। Now that you are at Mussoorie and I am in Allahabad, we cannot have these talks. যেহেতু এখন তুমি মুসৌরিতে আছো, ঠিক আছে, আমি তুমি মুসৌরিতে আছো এবং আমি এলাহাবাদে আছি, আমরা এখন সেই কথোপকথনগুলো চালু রাখতে পারছি না। I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth and many countries great and small into which it is divided. তো তাই জন্য কি হচ্ছে, আমি এখন time to time তোমাকে কিছু কিছু শর্ট অ্যাকাউন্টস ছোটো ছোটো ডিসক্রিপশানস দেব অ্যাবাউট কি, অ্যাবাউট আওয়ার আর্থ অ্যান্ড অ্যাবাউট মেনি কান্ট্রিজ ইন টু উইচ আওয়ার আর্থ ইজ ডিভাইডেড, এবং মেনি কান্ট্রিজ যাতে নাকি আমাদের পৃথিবীটাকে ভাগ করা হয়েছে এবং আমাদের বিভিন্ন যে ভাগগুলো রয়েছে, ঠিক আছে, পৃথিবীতে সেগুলোর ব্যাপারে আমরা আলোচনা করব। ইউ হ্যাভ রেড আ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, তুমি কিছু ইংলিশ হিস্ট্রি এবং ইন্ডিয়ান হিস্ট্রি সম্বন্ধে পড়েছো। But England is only a little island and India, though a big country, is only a small part of the earth's surface. Kintu England hocche ekta choto dip matro, island hocche dip, ebong India jodio khub boro ekti desh kintu earth er khubi choto ekti ongsho. If we want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the peoples that have inhabited it and not merely of one little country where we have been born. ঠিক আছে, if we want to know something about the story of this world, যদি আমরা এই পৃথিবীর স্টোরিটা কিছু জানতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সবাইকে পৃথক পৃথক করে ভাবলে চলবে না, আমাদের সবাইকে একই সঙ্গে ভাবতে হবে এবং পৃথক পৃথক করে ভাবা আমাদের চলবে না। ঠিক আছে, উই হ্যাভ টু থিঙ্ক অফ ইট অ্যাজ এ হোল অ্যান্ড নট নিয়ারলি ইন টু পার্টস। ওকে, নেক্সি, আই এম অ্যাফ্রেড আই ক্যান ওনলি টেল ইউ ভেরি লিটল ইন দিস লেটার্স অফ মাইন, এই চিঠির মাধ্যমে আমি তোমাদেরকে খুব কমই এখানে জানাতে পারবো। But that little I hope will interest you and make you think of the world as a whole and of the peoples in it as our brothers and sisters. কিন্তু আমার বিশ্বাস এই অল্প জিনিসই তোমাকে প্রচুর ইন্টারেস্ট তোমার প্রদান করবে, এবং শুধু তাই নয়, তুমি সমগ্র পৃথিবীর বা সমগ্র যে বাসিন্দা আছে এই পৃথিবী তাদেরকে সবাইকে তুমি ব্রাদার্স এবং সিস্টার্স বলে ভাবতে পারবে। When you grow up, you will read about the story of the earth and her peoples in fat books and you will find it more interesting than any other story or novel that you have read. বলছে তুমি যখন বড় হবে তখন এই স্টোরি অফ দ্য আর্থ তুমি কি করবে না, বইতে পড়বে এবং তখন তুমি আরও বেশি ইন্টারেস্টিং ফ্যাক্টস জানতে পারবে। সো আমরা বেসিক্যালি হোয়াট উই ফাইন্ড ইয়ার, বেসিক্যালি আমরা এখানে দেখতে পাচ্ছি যে জওয়াহরলাল নেহরু টেলস হিজ ডটার ইন্দিরা গান্ধী দ্যাট you should think of the people of this world as one whole and not merely divide them into parts. সবাইকে আমাদের একভাবে ভাবতে হবে, সবাইকে আমাদের ব্রাদার্স এবং সিস্টার্স ভাবতে হবে। ইউ নো অফ কোর্স দ্যাট আর আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, অ্যান্ড ফর আ লং টাইম দে আর নো মেন অর উইমেন লিভিং ইন ইট, বিফোর দ্য মেন কেম দে আর অনলি অ্যানিমালস অ্যান্ড বিফোর দ্য অ্যানিমালস দে আর ওয়াজ অ্যাট আ টাইম ওয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ। বলছে আমাদের পৃথিবী মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, বহু বছর পুরনো, এবং
মানুষের আসার আগে সেখানে অ্যানিমালস থাকতো এবং অ্যানিমালস আসার আগে কোনো রকমের জীব এখানে বসবাস করত না। ইট ইজ ভেরি ডিফিকাল্ট টু ইমাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স হুইচ ইজ সো ফুল অফ টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিমালস অ্যান্ড মেন টু বি উইদাউট দেম। এটা খুবই ডিফিকাল্ট ইমাজিন করা যে এখন যে পৃথিবীতে এত মানুষজনে ভর্তি, এত জীবজন্তুতে ভর্তি, একসময় সেখানে কেউই বসবাস করত না। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স টেল আস দ্যাট দেয়ার ওয়াজ এ টাইম মিন দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিং টু লিভ ইন ইট। কিন্তু সায়েন্টিস্ট এবং যারা নাকি পৃথিবী নিয়ে গবেষণা করে তারা বলে একসময় পৃথিবী এত গরম ছিল যে সেখানে কেউই বসবাস করতে পারতো না। অ্যান্ড ইফ ইউ রিড দেয়ার বুকস অ্যান্ড স্টাডি দ্য রকস দ্য ফসিলস দ্য রিমেন্স অফ ওল্ড অ্যানিমালস উই ক্যান আওয়ার সেলস সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো। এবং আমরা যদি নিজেরাও পড়ি এবং নিজেরাও রকস এবং ফসিলস পড়ি তাহলে আমরাও বুঝতে পারবো যে এখানে কেউ বসবাস করতো না জীবজন্তু আসার আগে। ঠিক আছে, এটা ছিল তোমাদের ফার্স্ট ইউনিটটা। আজকের এই ক্লাসে আমি পুরো ফার্স্ট ইউনিটটা তোমাদেরকে পড়িয়ে দিলাম। যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই জিজ্ঞেস করবে। থ্যাংক ইউ।